আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমি ফ্রিজ সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন গাইস, শুরু করি। তো আজকে অ্যাকচুয়ালি আমি যে মডেলটা নিয়ে কথা বলবো, একটা মডেল নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে স্যামসাং এর RT34 যে মডেলটা রয়েছে, এই মডেলটা নিয়ে কথা বলবো। তো আমরা বাজারে অনেক সময় অনেক ধরনের ফ্রিজ দেখি, এখন মার্কেটে অনেক ধরনের ফ্রিজ অ্যাভেলেবেল। তো তার ভিতরে কেন আপনি স্যামসাং কিনবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। প্রথমত এটার ডিজাইনটা দেখেন, লুকিংটা দেখেন, খুবই সুন্দর লুকিং। তো এটার ভেতরটা যদি আমরা দেখি, আরেকটা কথা বলে রাখি, ফ্রিজটা পাচ্ছেন টোটালি নো ফাস্ট ফ্রিজ। এখানে কোনো বরফ জমবে না, টোটালি নো ফাস্ট ফ্রিজ পাবেন। তো এখানে উপরের পাশটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ডিপ সাইড, অ্যান্ড নিচে পেয়ে যাবেন নর্মাল পোর্শনটা। তো আপনারা ভেতরে দেখতেই পাচ্ছেন একটা টেকনোলজি, সেটা হচ্ছে টুইন কুলিং প্লাস টেকনোলজি। তো এই টেকনোলজিটা স্যামসাং এর একদমই নতুন একটি টেকনোলজি। দেখেন, টুইন কুলিং প্লাস টেকনোলজি। তো আমরা টুইন কুলিং প্লাস টেকনোলজি কেন স্যামসাং ইউজ করছে, তো দেখেন, আপনাদের আগে যে বা অন্যান্য ব্র্যান্ডে যে ফ্রিজগুলো রয়েছে এই মুহূর্তে, প্রত্যেকটা ফ্রিজে কুলিং সিস্টেম থাকে একটা, যার কারণে কি হয়, একটা কুলিং সিস্টেম দিয়ে আপনার পুরো নর্মাল এবং ডিপ দুইটা পোর্শনই কিন্তু ঠান্ডা হয়। প্লাস এই জন্য কি হয়, আপনার ফ্রিজের উপর অনেক সময় ইফেক্ট পড়ে যায়। প্লাস হচ্ছে আপনার ঠান্ডায় অনেক সময় প্রবলেম হয়। দেন হচ্ছে ইলেকট্রিসিটির বিলটাও কিন্তু অনেক বেশি আসে, কারণ একটা কুলিং সিস্টেমের কারণে এই প্রবলেমগুলো হয়। সেখানে স্যামসাং আপনারা এখন বর্তমানে দুইটা কুলিং সিস্টেম দিচ্ছে, একটা ডিপের জন্য আলাদা এবং নর্মালের জন্য আলাদা। দুইটা আলাদা আলাদাভাবে ঠান্ডা হবে, যার কারণে কি হবে, আপনার ডিপের যে প্রভাবটা এটা নর্মালের উপর পড়বে না, প্লাস নর্মালের যে প্রভাবটা এটা ডিপের উপরে পড়বে না, আপনার আলাদা আলাদাভাবে কিন্তু ঠান্ডা হবে। দেন টুইন কুলিং প্লাস টেকনোলজি এখানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনি চাইলে পুরো ফ্রিজটাকে কনভার্ট করে ইউজ করতে পারেন। 5টা মোডে আমাদের ফ্রিজটাকে চাইলে আপনি কনভার্ট করে ইউজ করতে পারেন। দেন মনে করেন আপনার এখন এই যে ডিপটা রয়েছে উপরে, ডিপটার প্রয়োজন নাই, আপনি চাইলে ডিপটাকে কনভার্ট করে নর্মাল করে ইউজ করতে পারেন। দেন আবার যদি চান যে না, আমার টোটালি এটার কোনো প্রয়োজন নাই, আপনি ডিপটাকে বন্ধ করে ইউজ করতে পারবেন। প্লাস আপনার নর্মালের এই মুহূর্তে কোনো প্রয়োজন নাই, আপনার কোনো খাবার নাই নর্মালে, আপনি চাইলে নর্মালটাকেও বন্ধ করে ইউজ করতে পারবেন। আবার চাইলে পুরো ফ্রিজটাকে নর্মাল করে ইউজ করতে পারবেন। তো আপনার যখন যেরকম প্রয়োজন আপনি চাইলে কিন্তু সেভাবে ইউজ করতে পারেন। আপনি যে সাপোজ বাসার বাইরে এখন চলে যাচ্ছেন, কোনো ট্যুরে যাচ্ছেন, দেন আপনার নর্মালি কোনো খাবার নাই, আপনার শাকসবজি কোনো ধরনের কোনো খাবার নাই, আপনি চাইলে নর্মালটাকে বন্ধ করে শুধু ডিপটাকে রান করে যেতে পারবেন। তো এর কারণে কি হবে, আপনার ইলেকট্রিসিটি বিলটাও কিন্তু কমে যাবে। অ্যান্ড এছাড়াও আমাদের স্যামসাং এর এই মুহূর্তে যতগুলো ফ্রিজের মডেল রয়েছে, প্রত্যেকটি মডেলই হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি দিয়ে তৈরি। আমরা একটা ফ্রিজ কিনে যদি লং টাইম ব্যবহার না করতে পারি, তবে সেটা এতগুলো টাকা দিয়ে আমি একটা ফ্রিজ কিনবো, অবশ্যই আমি চাইবো যে লং টাইম যাতে করে আমি ফ্রিজটা ব্যবহার করতে পারি। তো এই জন্য এখানে হচ্ছে আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যার কারণে কি হবে, আপনার যে কম্প্রেসারটা আছে, ডিজিটাল ইনভার্টার আপনার কম্প্রেসারটাকে সঠিকভাবে রান করবে, প্লাস আপনার কন্ট্রোল করবে পুরো কম্প্রেসারটাকে। ডিজিটাল ইনভার্টারের মাধ্যমে পুরো কম্প্রেসারটা কন্ট্রোল হবে, যার কারণে কি হবে, আপনার কম্প্রেসারে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। প্লাস হচ্ছে ইনভার্টারের জন্যই হচ্ছে আপনার যে বিদ্যুৎ বিলটা আছে খুবই কম আসবে, মান্থলি আপনার যে বিদ্যুৎ বিলটা আছে এটা খুবই কম আসবে। দেন আরও একটা বিষয় এখানে পেয়ে যাবেন, সেটা হচ্ছে আপনারা দেখছেন যারা ফ্রিজ ব্যবহার করেন, অবশ্যই দেখেছেন যে ফ্রিজে আলাদা করে একটা নয়েজ হয়। তো এই নয়েজটা কিন্তু অনেক সময় আপনার যদি বেডরুমে থাকে, আপনার ঘুমেরও কিন্তু ডিস্টার্ব হয়। তো আপনার ডিজিটাল ইনভার্টারের কারণে এখানে নয়েজ লেভেলটাও একেবারেই কম, নেই বললেই চলে। তো এখানে আপনি ইনভার্টারের জন্য অনেকগুলো সুবিধা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরেকটা সুন্দর একটা অপশন রয়েছে এখানে, যে আপনি এই স্যামসাং এর যতগুলো ফ্রিজের মডেল রয়েছে, প্রত্যেকটি মডেলের ফ্রিজে কিন্তু এখন 20 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, যেটা মার্কেটের সবথেকে বেশি ওয়ারেন্টি দিচ্ছে স্যামসাং। 20 বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো আপনারা 20 বছর কিন্তু নিশ্চিন্তে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
এখানে 20 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়াও দেখেন আমাদের আরো একটি টেকনোলজি রয়েছে যেটা মার্কেটে এখন পর্যন্ত কেউ আনতে পারে না। দেখেন এটা নর্মালি প্রত্যেকটা ফ্রিজেই থাকে, ভেতরে ডিপ পোর্শনটাতে একটা ট্রে থাকে। সো অ্যাজ লাইক আমাদের এটা ট্রে হিসেবেও কাজ করবে। এছাড়া আরও একটা বিষয়ে কাজ করবে, এটা দেখেন এটার নাম হচ্ছে কুল প্যাক। এটার ভিতরে লিকুইড দেওয়া আছে। সো এটা কি করবে, আপনারা অনেকেই ভয় পান যে আপনার এটা তো নো ফ্রস্ট ফ্রিজ, আপনার সাইড থেকে কোনো বরফ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কারেন্ট চলে গেলে খাবারটা কি হবে, খাবারটা নষ্ট হয়ে যাবে কিনা। সো এই ভয়টা অনেকেই পায়। সো তার জন্যই স্যামসাংয়ের লেটেস্ট টেকনোলজি, এটা হচ্ছে কুল প্যাক। এটা আপনার ঠান্ডা রিজার্ভ করে রেখে দিবে, আপনার ফ্রিজ যখন রান করবে এটা ঠান্ডা ধরে রাখবে। প্লাস যখন বিদ্যুৎ চলে যাবে তখন এক্সট্রা 12 ঘন্টার একটা ব্যাকআপ পাবেন। এক্সট্রা 12 ঘন্টার একটা ব্যাকআপ পাবেন, যে আপনার এক্সট্রা 12 ঘন্টা আপনার ঠান্ডাটা সাপ্লাই দিবে। এমনকি এটা ভেতরেটা, এটা বাইরেও কিন্তু আপনাকে ব্যাকআপটা দিবে। তো এটা ভেতরে আছে, আপনি চাইলে এটা বের করে যদি এটার উপরে কোনো কোল্ড ড্রিঙ্কস রাখেন, এটা কিন্তু অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে। কোল্ড ড্রিঙ্কসটা অটোমেটিক্যালি ঠান্ডা হয়ে যাবে। তো এও কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটা অন্য কোথাও পাচ্ছেন না। এছাড়াও আমরা কিন্তু ফ্রিজে অনেক ধরনের খাবার রাখি, তো যার কারণে কি হয়, আপনার বিভিন্ন ফ্রিজে বর্তমান মার্কেটে আরো অনেক ফ্রিজ রয়েছে, আপনার একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটা খাবারের মিস্টেক হয়ে যায়। তো আমাদের এখানে কিন্তু এই ব্যাপারটা কখনোই হবে না। আপনি ফ্রিজের ভিতরে যে খাবারই রাখেন না কেন, একটা খাবারের গন্ধ আরেকটাই যাবে। এছাড়াও এখানে ডিডোরাইজেশন ফিল্টার দেওয়া আছে। দেখেন এখানে ডিডোরাইজেশন ফিল্টার দেওয়া আছে, আপনার কোনো ভাইরাস ব্যাকটেরিয়া বা কোনো যদি দুর্গন্ধ থাকে এটা অটোমেটিক্যালি কিন্তু ডিটেকশন হয়ে যাবে। এছাড়াও যে আপনারা নিচেও একটা ডিপ অপশন পেয়ে যাবেন, এটা জাস্ট এক্সচেঞ্জ করে ইউজ করতে হবে। সাপোজ আপনি রাতে কোনো মাছ মাংস রাখছেন এখানে, সকালে এটা চেঞ্জ করে উপরে দিবেন, উপরেরটা আবার নিচে দিবেন, এইভাবে ইউজ করতে পারবেন। এখানে বিগ বক্স দেখতে পাচ্ছেন, ভেজিটেবল বক্স। তো এটার ভিতরে আপনি 14 দিন পর্যন্ত আপনার যে শাকসবজি আছে একদম গার্ডেন ফ্রেশ থাকবে, 14 দিন পর্যন্ত ফুল ফ্রেশ থাকবে। এছাড়াও একটা আইস বক্স পেয়ে যাবেন, আপনার ডিম রাখার জন্য ডিম ট্রে পেয়ে যাবেন। এখানে আরেকটা ইম্পর্ট্যান্ট বিষয় রয়েছে, যে আপনারা যারা ফ্রিজ ব্যবহার করেন অবশ্যই জানেন যে ফ্রিজের এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণে ময়লা জমে। একটা সময় এখান থেকে কিন্তু লং টাইম এই ময়লাগুলো জমে থাকতে লং টাইম থাকার পরে কিন্তু এখানে ভাইরাস ব্যাকটেরিয়া হয়ে যায়। তো এইখান থেকে কিন্তু অনেক সময় রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকে। তো স্যামসাং যেটা করছে, আপনার অনেক ফ্রিজ আছে কিন্তু এটা অ্যাডজাস্ট থাকে, খোলা যায় না। স্যামসাংয়ের ফ্রিজের এই গ্যাসকেটগুলো আপনি চাইলে ইজিলি কিন্তু খুলতে পারবেন। দেখেন ইজিলি খুলতে পারবেন, দেন আপনি কিছুদিন পর এটা খুলে পরিষ্কার করে আবার কিন্তু সুন্দর করে এই যে লাগিয়ে দিতে পারবেন। যার কারণে কি হবে, আপনার এখানে কোনো ধরনের কোনো ময়লা এগুলো জমার কোনো চান্সেস থাকবে না। তাই কিছুদিন পর এটা খুলে পরিষ্কার করাটা বেটার হবে। অ্যান্ড আপনারা সামনেই হচ্ছে কন্ট্রোলারটা পেয়ে যাবেন, স্মার্ট কন্ট্রোলারটা সামনেই পেয়ে যাবেন, ডিজিটাল কন্ট্রোলার। তো আপনি পুরো ফ্রিজটাকেই এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, প্লাস চাইলে যদি কনভার্ট করে ইউজ করতে চান কনভার্টও করতে পারবেন।